everyone, welcome back to my channel to a new vlog. This is Priyanka from Happy Moods. Hope you all are fine. আজকে বুধবার আর অনেক বেলাই আমি আজকে ব্লগটা স্টার্ট করলাম। বাজে এখন 8:45, কারণ আজকে মেয়ে স্কুলে যায়নি। কালকে সন্ধ্যা থেকেই ওর মানে রানিং নোজ চলছে, মানে কাঁচা সর্দি। আর কাঁচা সর্দিতে প্রচণ্ড একটা ইরিটেশন হয় শরীরের মধ্যে, তোমরা জানো। জ্বরটার আসেনি, বাট একটা নাক দিয়ে জল পড়ে যাচ্ছে, সেই ব্যাপার। তো আজকে স্কুল যেতে চাইলো না, তাই পাঠাইনি। ও এখন শুয়ে আছে, ওকে স্টিম দিচ্ছি, গরম জল দিচ্ছি, এই করছি। অনুভব অফিস চলে গেছে, আর আমি এতক্ষণ বসে বসে সিম্পলি কাগজ দেখছিলাম, চা খাচ্ছিলাম, এসব করছিলাম। এখন উঠলাম, প্রচুর কাজ আছে। এখন আগে দেখো এখানে কত কাচাকুচি করে এরকমভাবে পড়া, এগুলোকে সর্ট করব, ভাঁজ করব, তারপরে রান্নাঘরে ঢুকবো। তো চলো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। যে 9:30 সকালবেলা মেয়ের ব্রেকফাস্টের জন্য করেছিলাম ধোসা, দুখানা করেছিলাম। একটা এখন মেয়ে খেলো, খেয়ে এখন ওষুধ দেবো, আমিও একটা খেলাম। এ তো রানী নোজ, তো ওকে দিচ্ছি হচ্ছে টিমনিক, এইটা সিরাপটা ওকে দিয়েছিল। আর সাথে অল্প একটু প্যারাসিটামলও দেবো, কারণ ঘষঘষে আছে গাটা। তো আশা করছি 2-3টে ডোজ পড়লে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখানে আমি আলু পটল কেটে নিয়েছি, এখানে একটু ধনেপাতাও কেটে নিয়েছি, আমার কাছে ছিল। মাছটাকে বার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এই মাছটাকে বের করেছিলাম, ভেবেছিলাম যে আন্টিকে দিয়ে মাছের ঝোলটা করিয়ে রাখবো, যেহেতু কালকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সন্ধ্যা থেকে আন্টি আসতে পারেনি। তো সেই মাছটা আমাকেই করতে হচ্ছে। আর মেয়ে যেহেতু বাড়ি আছে, দুপুরবেলা মাছের ঝোল ভাত খাবে, রাতে রুটি খাবে। তো এটাই আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে শুয়ে দেবো। বিকেলবেলা কানাডা ক্লাস আছে, তো ওইটাই মিস করাবো না। এখন বসে বসে ক্যারাম খেলছে। তো এগুলো কি বলতো, এগুলো মাখন। আমি একটা বড় মাখন অর্ডার করি, আর এরকম ছোট ছোট পিস করে রেখে দিয়েছি, যাতে আর খাবলে খাবলে নিতে না হয়। একটা করে ছোট করে পিস নিলেই আমার মোটামুটি হয়ে যায় একদিনে। তো এটাকে এখন ফ্রিজে রেখে দেবো। এখানে ঝোল ফুটছে, মাছ দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে আমি চাপালাম একটু জিরে রোস্ট করব, কারণ জিরে গুঁড়োটা আমার একদম শেষ। সাড়ে 10টা মোটামুটি ভাত আর মাছের ঝোল হয়ে গেছে। আর জিরেটাও আমি রোস্ট করে রেখে দিলাম, পরে ঠান্ডা হলে গুঁড়ো করব। আর আমার কাছে একটু পাস্তা আছে, ওটাকে হোয়াইট সস পাস্তা করে ঢুকিয়ে রাখবো, রাত্রেবেলা খাবো। তো এটা হচ্ছে ব্যাপার, নাহলে নষ্ট হয়ে যাবে। আর আপাতত এখন রান্নাঘরে কোনো কাজ নেই, 1-1.5 ঘন্টা বাদে ঢুকে রান্নাঘর ক্লিন করব। এখন মেয়েকে দিয়েছি হচ্ছে একটু উষ্ণ গরম জলের মধ্যে লেবু আর হানি দিয়ে দিয়েছি, একটু বারবারই দিচ্ছি, দেখছি মানে খুসখুসে কাশি যায়। আর আমি খাচ্ছি ব্ল্যাক কফি। এখন 1:11, মেয়েকে খাওয়াতে বসলাম, ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, একটু রেস্ট নেবে। তো স্নুপিকেও পেছনে খেতে দিয়ে দিয়েছি, চিকেন ব্রথ দিয়ে ভাত, অল্প একটু চিকেন দিয়ে। আর একেও স্পঞ্জ করে দিয়েছি, স্নান করাইনি, গরম জলে ভালো করে স্পঞ্জ করি এখন খাওয়াতে বসেছি। আজকে তো একদম পাতলা মাছের ঝোল আছে, আর এটা আমার মেয়ে ভীষণ ভালোবাসে। বাজে এখন 2:30, আমি স্নান করে পুজো করে এলাম। আস্তে আস্তে কথা বলছি, কারণ অনেকক্ষণ পর মেয়ে ঘুমিয়েছে। আমাদের মতন যারা আছো মারা, তাদের ছেলেমেয়েরা অসুস্থ হলে মানে আমরা কি উতলা হয়ে যাই, তাই না? আর স্পেশালি যারা ব্যাঙ্গালোরে থাকে, বা আমাদের যেরকম কি বাচ্চা এখানে কর্ণাটকার নিয়মে যেরকম 2 মাস কমপ্লিট ছুটি দেয়, গরমের ছুটি, তারপরে স্কুল খোলে, বা 2 মাস বাচ্চাটা বাড়িতে থাকে, তারপরে হঠাৎ করে এতটা স্ট্রেস, ওরা ম্যাক্সিমাম বাচ্চারাই মানে এরকম হয়, মানে কোভিডের পরেও হয়েছে যে অসুস্থ হয়ে পড়ে। বাট সর্দি কাশিটা নর্মাল ব্যাপার, বাট আমি বলছি আর কি, একটু হলেই আমরা কতটা প্যানিক করি। আমার মেয়ে যেরকম সকাল থেকে ড্রাই কাশছে, তো স্কুল তো যেতে চাইছিলই না, তো পাঠাইও নি। বাট কন্টিনিউয়াসলি ঘন্টায় ঘন্টায় ওকে এই যে স্টিম ইনহেল করিয়েছি, স্টিমটা খুব ভালো বাচ্চাদের। আর এই সময় বলে বাচ্চাদের একটু বেশি করে ফ্লুইড খেতে, মানে ফ্লুইড খেলে কি হয়, ওদের এই কাশিটা বা গলার ব্যাপারটাকে আরাম করে, মানে ময়েস্ট করে, আর কাশিটা কমে। আর এই কাঁচা সর্দিটা কি ইরিটেট করে না,
বড়দেরই করে, তো বাচ্চাদের তো আরোই করে। ঘুমোতেই পারছিল না, শুধু নাক দিয়ে জল পড়ছে, এই করছে সেই করছে, ঘ্যান ঘ্যান করে যাচ্ছে। তো সকাল থেকে আজকে মানে 1 ঘন্টা অন্তর অন্তর আমি ওই ফ্লুইড দিয়েছি, মানে একটা উষ্ণ গরম জলে মধু আর লেবু ভালো করে গুলে কন্টিনিউয়াসলি খেয়েছে, 3-4 কাপ খেয়েছে। খাওয়ার পর এখন হিউমিডিফায়ার চালিয়ে দিয়েছি, এখন ঘুমোলো। তোমরা চিকেন স্যুপও দিতে পারো, বাট আমার মেয়ে স্যুপ খুব একটা ভালোবাসে না। তো এটাই মানে আমি শেয়ার করছি, আমার মতন অনেক মারা আছো যাদের ছেলেমেয়েরা একটু অসুস্থ হলেই মানে সারাদিন কি মানে এই ঘ্যান ঘ্যান করে না, মানে সারাদিন কিভাবে ডিল করব বুঝে উঠতেই পারি না। এখন আমার এক্সপিরিয়েন্সড হয়ে গেছি আমি, কারণ গত বছরও মানে ট্রেমেন্ডাস অসুস্থ হয়েছিল, কারণ একদম কোভিডের পর স্কুল গিয়েও হসপিটাল পর্যন্ত ভর্তি হয়ে গেছিল। বাট তাই জন্যই হয়তো একটু হলেই ভয় লাগে। বাট স্টিল সকালবেলা যা অবস্থা ছিল এখন অনেকটা বেটার। তাড়াতাড়ি করে খাইয়ে সব দরজা জানলা বন্ধ করে হিউমিডিফায়ার চালিয়ে দিয়েছি, এখন আরামসে ঘুমোচ্ছে, কাশছে না। তো এটাই একটু শেয়ার করার ছিল, মানে আমাদের মাদের জন্য, যাদের ছোট বাচ্চার তারা একটু সর্দি কাশি হলে মানে শুধু ঘ্যান ঘ্যানই করতে পারে, কি হচ্ছে তো বলতেই পারে না, বোঝাতেও পারে না। তখন আমাদের এই রিসার্চ মানে সেই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট শুরু হয় আর কি না করি। সকাল থেকে তো আমি কি না ট্রাই করলাম। তো ফাইনালি যে শান্তি করে এখন ঘুমোচ্ছে, আর ঘরটাই কমেছে, মানে স্টিম নিয়ে নিয়ে ব্যাপারটা মানে ওয়েট হয়ে গেছে, আর বেরোচ্ছে এখন নাক দিয়ে, নাক ঝাড়লে বেরোচ্ছে। দ্যাট ইজ অ্যাকচুয়ালি গুড। তো যাই হোক, সকালে 1 ডোজ ওষুধ পড়েছে, আর 6 ঘন্টা পরে দেবো, 4টে নাগাদ ওষুধ দেবো। বাট হ্যাঁ, শান্তি করে ঘুমোচ্ছে দেখে আমিও শান্তি পেলাম। তো অনেক বকবক করে ফেলেছি, চলো এখন খেয়ে নিই। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে এখন 6:45। অনুভব বাসে উঠে গেছে ওখান থেকে, এখনো এসে পৌঁছায়নি, লাগবে টাইম। মেয়েটা দুপুরবেলা একটু ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল, তো কানাডা ক্লাসে আজকে আর পাঠাইনি, ম্যামকে বলে দিয়েছি। আর একটু নেবুলাইজার দেয়ালাম, হেভি ব্রেথ ছিল, এখন ফাইন আছে। এখন আবার একটুখানি ওই হানি, লেবু আর জল দিয়ে গরম জল উষ্ণ দিলাম, কারণ ওদের এখন লট অফ ফ্লুইডস খাওয়ার দরকার আছে। আর ও যেহেতু স্যুপ ভালোবাসে না, এটাই দিচ্ছি বারবার। তো এই যে চুল টুল বেঁধে দিয়েছি টেনে টুনে, ঘুমোচ্ছিল অঘরে। আর ঘুম থেকে উঠে হঠাৎ করে ওই সেই গলার মধ্যে সর্দি টর্দি আটকে গেলে যেরকম অস্বস্তি হয় সেটাই হয়। আর ও মানে কাঁদে, সবার আগে কান্না শুরু করে দেয়, কাজের থেকে এইসব করে। তো যাই হোক, আমি এখন একটু বসলাম, বসে ব্ল্যাক কফি খাবো, আর আন্টিরটা বার করবো, 6টা বাজুক, তারপরে গিয়ে বার করবো আস্তে আস্তে। তো আপাতত আমি আর মেয়ে একটুখানি, মেয়ে খাচ্ছে গরম জল আর আমি খাচ্ছি ব্ল্যাক কফি। বাজে এখন 9টায়। এতক্ষণ আর আমি ব্লগ করতে পারিনি, আসলে মেয়েটার শরীরটা বিকেল থেকে খুবই খারাপ। তো মানে দুপুরে ঘুমানোর পর থেকেই একটু জ্বর গায়ে আছে। আর একটা ওই ওর যেরকম হয় আর কি, সর্দি, নাক মুখ মানে সব আটকা আর কি সর্দিতে। আমি ড্রপও দিলাম নাকের, পিডিয়াট্রিক, তো ছেড়েছে এখন, কিন্তু ঘুমোচ্ছে যেহেতু জ্বর খুব টায়ার্ড। তো যাই হোক, কালকে সকালে ডক্টরের কাছে যাব। আর আজ যা ওষুধ আছে, নেবুলাইজার, এগুলোই দিচ্ছি, ওই জন্যই ওকে নিয়ে বসে আছি। এখনও ঘুমোচ্ছে, তাই ভাবলাম ব্লগটা মানে ভিডিওটা অন করে তোমাদের সাথে কথা বলি। আন্টি রান্না করে চলে গেছে, আর আমিও রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। অনুভব এখন বেরোলো, ওরই কয়েকটা ওষুধ আনার জন্য মেয়ের। তো এই হচ্ছে এখন স্টেটাস। আসলে ওয়েদার চেঞ্জে এতদিন পর স্কুল গেছে, আবার শুরু হয়েছে। তো যাই হোক, এখন আর ইচ্ছা করছে না ভিডিও করতে বা ব্লগ করতে, তো এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। টিল দেন, বাই, গুড নাইট।